মনটা শুধু আমার হলেও এই মনটা জুড়ে সেই আছে। আসলে একটা সময়ের পর প্রচন্ড কষ্ট হয় এই জন্য যে একটা মানুষের কথা চিন্তা করে, একটা মানুষকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসার পরও সব কষ্টটা শুধু সেই মানুষের জন্যই হয়, আমাদের প্রচন্ড প্রিয় মানুষ হয় না। একটা মানুষের নির্দিষ্ট একটা প্রিয় মানুষ থাকে, আর সেই প্রিয় মানুষটার জন্য তার প্রতিনিয়ত মায়া তৈরি হয়। সে চাইলেই সবাইকে প্রিয়জন বানাতে পারে না। একটা মানুষের নির্দিষ্ট একটা প্রিয়জন থাকে, সেটা মৃত্যুর আগ পর্যন্ত তাকে ভালোবাসবে। আসলে আমরা যখন একটা মানুষকে চিরন্তর বাস্তবভাবে ভালোবাসি, তখন সেই ভালোবাসাটা কখনো ভুলে যেতে পারি না। আপনি চাইবেন তাকে খুব সহজভাবে ভুলে যেতে চাইবেন, কিন্তু পারবেন না। একটা মানুষকে যতটা সহজভাবে ভালোবাসা যায়, ততটা সহজভাবে ভুলে যাওয়া যায় না। ভুলে যেতে হলে আপনাকে প্রচন্ড কষ্ট সহ্য করতে হবে, প্রচন্ড ব্যথা বেদনা পার করতেই হবে, তবুও পারবেন না। আসলে চাইলে কি সব স্মৃতি ভুলে যাওয়া যায় বা মুছে ফেলা যায়? কখনোই না। আপনি একটা মানুষকে একটা সময় ভালোবাসছিলেন, তার সাথে আপনার একটা সম্পর্ক কন্টিনিউ হয়েছিল, এখন চাইলে কি সেই সম্পর্কটা ভুলে যেতে পারবেন বা সব স্মৃতি মুছে দিতে পারবেন? কখনোই না। আমি তাকে কতটা ভালোবাসি ভাই, বিশ্বাস করেন, তারে আমি কতটা ভালোবাসি সে আজও বুঝলো না। সে বুঝেও না, বুঝে মান করে, মানে সে বুঝেই না। তাকে আমি এখনো একতরফাভাবে ভালোবাসি। আমি জানি সে অন্য একজনকে ভালোবাসে, অন্য একজনকে মনের মাঝে রাখে, তারপরও প্রতিনিয়ত আমি তাকে ভালোবাসি। এই ব্যস্ততার প্রহর কাটিয়ে হলেও তাকে আমি ভালোবাসবো। হয়তো আমরা প্রচন্ড ব্যস্ত থাকি, দিন শেষে আমাদের সেই মানুষটার কথাই মনে পড়ে যাকে আমরা প্রচন্ড ভালোবাসি বা ভালোবাসছিলাম একটা সময়, তার কথাটা প্রচন্ড মনে পড়ে। আমি চাইলেও আর তাকে ভুলতে পারবো না। আমি জানি সে আমার চাইতেও ভালো কাউকে নিয়ে ভালো আছে, তারপরও প্রতিনিয়ত তাকে আমি ভালোবাসি, তাকে আমি ভুলে যাব না, কখনোই না। যদি আমি তাকে ভুলে যেতে পারি, তবে আমি তাকে ভালোবাসতে পারিনি। কিন্তু আমি তাকে ভালোবাসি, তাই আমি তাকে ভুলতে পারবো না। তার দেওয়া প্রতিটা স্মৃতি বা তার সাথে আমার খাটানো প্রতিটা স্মৃতি আমি মনে রাখবো, সেগুলো আমি ভুলে যেতে পারবো না, কখনোই না। আমার বন্ধু বান্ধব বলুক বা ভাই বোনেরা বলুক, যেই বলুক যে ভুলে যা না, আমি ভুলতে চাইলেও কখনোই ভুলতে পারবো না। তাকে আমি একটা সময় প্রচন্ড ভালোবাসছিলাম, সেটা আমি এখনো বাসি। আমি চাইলেই ভুলে যেতে পারবো না, কখনোই না।